দিন শেষে মানুষ তাকেই হারায়, মানুষ যাকে নিয়ে সারা জীবন বাঁচতে চায়, মানুষ যার ভিতরে নিজের জীবনের সব কিছু খুঁজে পায়। আমরা এমন একজনকে চাই যাকে নিয়ে জীবনের শেষ দিন পর্যন্ত কাটাতে চাই, কিন্তু ভাগ্য নিয়তি আমাদের সেই সুযোগ দেয় না। কারণ আমরা যাকে খুব হৃদয়ের গভীর থেকেই চাই, সেই মানুষটাই আমাদের কাছ থেকে অতি দ্রুত হারিয়ে যায়। আর এটাই বাস্তবতা। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই ভালো। ভালোবাসা হলো কাঁচা সবজির মতো, নষ্ট হয়ে যায়। এজন্য ভালোবাসা বুকের মধ্যে লুকিয়ে রাখতে হয়। ভালোবাসাকে লালন করতে হয় হৃদয়ের গভীর অনুভূতি দিয়ে, যেটা আমরা সবাই পারি না। যার হৃদয়ে যত বেশি ভালোবাসার পবিত্রতা থাকে, সেই তত বেশি ঠকে যায় এবং তার সাথেই মানুষ ভালোবাসার অভিনয় করে। এ জগতে যার পকেট যত ভারী, মানুষ তাকে তত বেশি আপন করে নেয়। আর ভালোবাসাটাও ঠিক তেমনি। আজকাল ভালোবাসা হয় অর্থ আর রূপের সাথে। মানুষের হৃদয়ের সাথে হৃদয়ের সম্পর্ক এখন আর হয় না। ব্যর্থতা থেকে জন্ম হয় সফলতার, আর প্রতিটা আঘাত থেকে জন্ম হয় একটা অভিজ্ঞতার। তুমি আমাকে বারবার আঘাত দিয়েছ, আবার বারবার তোমার বুকে টেনে নিয়েছ। আমি ততবারই তোমাকে বিশ্বাস করেছি, আর ঠিক ততবারই আমি তোমার কাছ থেকে কষ্ট পেয়েছি, আর ঠিক ততবারই আমি ঠকে গেছি তোমার কাছে। তাই কষ্ট পেতেই জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সাথে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, পাবে না কেউ খোঁজ। বেঁচে আছি বলেই হয়তো তুমি কষ্ট দিচ্ছ রোজ। কিছু বিষয় নিয়ে আমাদের চিন্তা করা উচিত নয়। আমরা যে মানুষকে হারিয়েছি তাকে আর কখনো ফিরে পাওয়া যায় না। আর যদি কখনো ফিরেও পাই, তাহলে আগের মতো করে তার হৃদয়ে আর ভালোবাসার অনুভূতি জাগানো যায় না। এখন আমি নিজেকে লুকাতে শিখে গেছি, কারো অবহেলায় এখন আর আমার কিচ্ছু যায় আসে না। তোমার মিথ্যা প্রতিশ্রুতি আমাকে যতটা কষ্ট দেয়নি, তার থেকেও অধিক কষ্ট দিয়েছে তোমার মিথ্যা অভিনয়। তুমি ভালোবাসার শুরু থেকে শেষ পর্যন্ত আমাকে যতটা প্রতিশ্রুতি দিয়েছ, প্রত্যেকটা প্রতিশ্রুতি তুমি রাখবে বলেই কথা দিয়েছিলে। অবশেষে তোমার অভিনয়টা দেখে আমি হতবাক নির্বাক হয়ে গেছি। মনে রেখো, খারাপ কেউ জন্মগত হয় না, খারাপ বানায় তোমার মতো কিছু বেঈমান মানুষ আর আশেপাশের পরিস্থিতি। আমি জানি আমি তোমাকে খুব বিরক্ত করি, কিন্তু যেদিন আমি তোমাকে বিরক্ত করব না, মনে রেখো সেদিন তোমার আরও কষ্ট হবে। তোমার হৃদয় বিরক্ত হতে চাইবে, কিন্তু এ জগতে তোমাকে কেউ বিরক্ত করার মতো থাকবে না। আজ হয়তো জীবনের কাছে হেরে গেছি কোনো এক মিথ্যা অভিনয়ের কাছে। বদলে নিতে পারছি না নিজেকে, তাই খুব কষ্ট পাচ্ছি। এত কষ্ট পাচ্ছি কেন, তার সঠিক উত্তর আমার জানা নেই। তোমার কথা ভাবতেই মনে হয় সুখগুলো সব হারিয়ে খুঁজে পেয়েছি পাহাড় সমান কষ্ট, যে কষ্টগুলো কেউ বুঝবে না কোনো দিন। তবুও বলবো আমি, তুমি ভালো থেকো, সুখে থেকো। আমি তোমাকে খুব বিরক্ত করি, সবসময় তোমার সাথে ঝগড়া করি, মিছে মিছেই রাগ করি, কথায় কথায় তোমাকে অনেক কষ্ট দেই, তাই না? এমনকি তোমার অন্যের সাথে কথা বলতে দেই না। এমন কেন করি তুমি কি তা বুঝতে পারো? হয়তো পারো না, কারণ তোমাকে আমি খুব বেশি ভালোবাসি। তাই তোমাকে কারোর সাথে শেয়ার করতে পারি না, যা হয়তো তুমি কখনোই বোঝো না। তোমার প্রতিটা কাজে আমার বাধা দেওয়া মানে তোমাকে আমি খুব বেশি ভালোবাসি।
আর এটা তুমি বুঝতেই চাও না। আমি তোমার স্বাধীনতাকে নষ্ট করিনি। তোমার স্বাধীনতাকে আমি স্বাধীনতা দিয়েছি, কিন্তু তোমার স্বাধীনতা তুমি বিকৃত করেছ। তোমার স্বাধীনতাকে তুমি অন্য কারোর ভালোবাসার পুতুল বানিয়েছ, যেটা আমি সহ্য করতে পারি না। তুমি কি একবার ভেবে দেখেছ কেন আমি এমন করি? কেন তোমাকে এত কষ্ট দেই? কেন তোমাকে এত রাগাই? তার কারণ আমি শুধু তোমাকেই চাই। আজকে তোমাকে এত কিছুর বলার কারণ একটাই, তুমি যেন বুঝতে পারো আমার ভালোবাসাটা পবিত্র ছিল। আমার ভালোবাসায় কোনো অভিনয় নেই। আর এই কথাটা তোমাকে বোঝাতেই ব্যর্থ আমি। আমি তোমাকে বোঝাতে চাই আমি তোমার জন্য পাগল, আর তুমি বুঝতে চাও অন্য কিছু, যেটা বোঝার ক্ষমতা তোমার নেই। তুমি আজ তোমার দেওয়া কথাগুলো ভুলে গেছো। ভুলে গেছো সেই হারানো স্মৃতিগুলো। ভুলে গেছো সেই মধুর ভালোবাসার স্মৃতিগুলো। কিভাবে তুমি ভুলতে পারো আমি এটাই বুঝি না। কথাই শুনেছি যে সবসময় ভালোবাসার অভিনয় করে, সবসময় এড়িয়ে যেতে চায়, সে নাকি কখনো হৃদয় থেকে ভালোবাসে না। আজ আমি তোমাকে এড়িয়ে যেতে চাই। আর কেন চাই জানো? তোমার সুখের জন্য। কারণ তুমি আমার ভিতরে আর ভালোবাসার সেই চিরচেনা সুখটা আর খুঁজে পাও না। আমিও বুঝি, কিন্তু এটা আমার ব্যর্থতা নয়। এটা তোমার অতিরিক্ত চাওয়া, যেটা আমি কখনো পারি না। তোমার অপবিত্র চাওয়াগুলো আমি কখনোই পূরণ করতে পারি না। তাই আজ তোমার কাছে আমি অতি নগণ্য হয়ে গেছি। যে প্রকৃত ভালোবাসে সেই মানুষ কখনো ভালোবাসার মানুষের হাত ছেড়ে দেয় না। যত ঝড়, যত বাধা, যত বিপত্তি যাই আসুক না কেন, ভালোবাসার মানুষ সমস্ত পরিস্থিতিতেই তোমার হাত ধরে থাকবে। সময় আর আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন ভেতর থেকেই পাথর হয়ে যায়। যেখানে তোমার সবথেকে বেশি অবদান থাকবে, সেখানে একদিন তোমার চিহ্নই থাকবে না। তুমি যার জন্য জীবনের সব কিছু ত্যাগ করেছ, সেই মানুষটাই একসময় তোমার দিকে আঙুল তুলে বলবে, কি করেছ আমার জন্য। জীবনের গল্পগুলো একই থেকে যায়, বদলায় শুধু কিছু চরিত্র। হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। ছোট্ট একটা জীবন, কত কিছুই না ঘটে যায় একই আকাশের নিচে। কেউ বা হাসে, আবার কেউ বা কাঁদে। আজ আমি ধৈর্য ধরা শিখলাম, মানিয়ে নেওয়া শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়া শিখলাম। পারি না শুধু মিথ্যা অভিনয় করে মানুষের মন জোগাতে। আসলে কি জানো তো, তোমাকে অনেক বেশি বিশ্বাস করেছিলাম, তোমাকে অনেক বেশি ভরসা করেছিলাম। আর তুমি আমার বিশ্বাস এবং ভরসায় এমনভাবে কলঙ্ক দিয়েছ, যে জন্য আমার এখন মৃত্যুটাই একমাত্র পথ। বেশি ভালোবাসা মানুষকে কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই দিতে পারে না। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে আজ আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি। তাই এখন সব কিছু ভাগ্যের উপর আর সময়ের উপর ছেড়ে দিয়েছি। হাসি খুশি থাকি বলে দুঃখ নেই এটা ভেবো না। আমার দুঃখের কথা শোনার মতো কেউ নেই, তাই মিথ্যে করে হলেও ঠোঁটের কোণে হাসিটা রাখি। জীবনের এমন এক পর্যায়ে এসে পৌঁছে গেছি, না পারছি কান্না করতে, না পারছি দুঃখগুলো মুছে ফেলতে, না পারছি কাউকে সঙ্গী করতে, না পারছি নিজেকে সান্ত্বনা দিতে। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে মানুষের চরিত্র দেখা যেত, তাহলে তুমি তোমাকে দেখলেই ভয় পেয়ে যেতে। কারণ তোমার অদেখা রূপটা তুমি যদি একবার দেখতে, তুমি নিজেকেই চিনতে পারতে না। মানুষ তো কত কিছুই বলে, কে কি বলল সেটা না ভেবে আমি শুধু তোমাকেই ভালোবেসেছিলাম, তুমিও আমাকে ভালোবেসেছিলে। আজ সব মিথ্যা হয়ে গেল। তোমার
মিথ্যা অভিনয়ের কাছে।